আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি অনেক ভালো আছেন। আবারও নতুন আরেকটি রেসিপি নিয়ে আপনাদের মাঝে চলে আসলাম। আমার আজকের রেসিপি হলো চিকেন রেজালা। খুবই মজাদার একটি রেসিপি। তো এই চিকেন রেজালা রান্না করার জন্য প্রথমে আমি একটি মশলা বানিয়ে নিব। আর মশলা বানানোর জন্য এখানে 1/3 কাপ পরিমাণ টক দই নিয়ে নিলাম। আর নিয়ে নিব 1/3 কাপ পরিমাণ পেঁয়াজ বেরেস্তা। আর নিয়ে নিব 1 টেবিল চামচ পরিমাণ কাজু বাদাম। এই সমস্ত উপকরণগুলো আমি ব্লেন্ডারে ব্লেন্ড করে নিয়েছি। এখন এই মশলাটা এক সাইডে রেখে দিচ্ছি। আর চিকেন রেজালা রান্না করার জন্য এখানে আমি চিকেন নিয়েছি 1 কেজি পরিমাণ। এখানে আমি ব্রয়লার চিকেনটি নিয়েছি, আপনারা চাইলে হার্ড চিকেনও নিতে পারেন। তো চিকেনটা ভালো করে ধুয়ে পানি ঝরিয়ে নিয়েছি। এখন চলে আসলাম মূল রান্না করতে। তো রান্না করার জন্য একটি কড়াইতে 1/2 কাপ পরিমাণ দিয়ে দিলাম সয়াবিন তেল। তেলটা যখন একটু গরম হয়ে আসবে ঠিক তখনই ছোট সাইজের 2টো তেজপাতা চিড়ে মাঝখান থেকে চিড়ে দিয়ে দিলাম। আর দিয়ে দিলাম ছোট বড় 3 টুকরো দারুচিনি আর 6টি এলাচ। তো এই মশলাগুলো আমি একটু এই তেলে ভেজে নিচ্ছি। আর এই মশলাগুলো একটু ভেজে নিলে সুন্দর একটা ঘ্রাণ বের হয়। তো মশলাগুলো কিন্তু আমার ভাজা হয়ে গেছে। এখন আমি 1/2 কাপ পরিমাণ দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। এই পেঁয়াজটা কিন্তু আমি খুব বেশি ব্রাউন কালার করব না, জাস্ট নেড়েচেড়ে একটু সফট করে নিব। তো আমার পেঁয়াজটা কিন্তু ভাজা হয়ে গেছে। এখন আমি দিয়ে দিব আদা এবং রসুন পেস্ট। এখানে আমি 3 চা চামচ দিয়ে দিলাম। আর দিয়ে দেব 1 টেবিল চামচ পরিমাণ পেঁয়াজ বাটা। তো বেশ কিছুক্ষণ এই তেলের মধ্যে এই মশলাটা ভেজে নেওয়ার পরে এখন আমি বাকি শুকনো মশলাগুলো দিয়ে দিব। এখানে আমি 1 চামচ পরিমাণ দিয়ে দিলাম শুকনো মরিচের গুঁড়া, 1/2 চামচ জিরা গুঁড়া, 1/2 চামচ ধনিয়া গুঁড়া। তো আবারও সমস্ত মশলাগুলো এই তেলের মধ্যে ভালো করে ভেজে নিব। এখন আমি দিয়ে দিলাম 1/2 চামচের 2 চামচ লবণ। তো দেওয়ার পরে আবারও একটু নেড়েচেড়ে নিচ্ছি। এখন এই মশলাটা খুব ভালো করে কষানোর জন্য দিয়ে দিব 1/2 কাপ থেকে একটু কম পানি। তো মশলাটা খুব ভালো করে কষিয়ে নিব। অবশ্যই মশলাটা যত ভালো করে কষানো হবে রেজালার টেস্টটা কিন্তু ঠিক ততটাই ভালো হবে। তো মশলাটা কিন্তু আমার খুব ভালো করে কষানো হয়ে গেছে। এখন আমি এক এক করে চিকেনগুলো দিয়ে দিচ্ছি। তো চিকেনগুলো দেওয়া হয়ে গেছে। এখন এই মশলাতে ভালো করে এই চিকেনগুলো নেড়ে চেড়ে নিচ্ছি। এখন আমি এটাকে ঢেকে রান্না করব 3 থেকে 4 মিনিটের মতো। তো 3 থেকে 4 মিনিট পরে ফিরে আসলাম। ঢাকনাটা উঠিয়ে আমি আবারও একটু নেড়েচেড়ে দিলাম। চিকেনটা ভালো করে কষিয়ে নিতে হবে। দেখতেই পাচ্ছেন চিকেন থেকে কিন্তু পানি বের হয়েছে। আমি কিন্তু এখানে কোনো পানি দেইনি। আপনারা যদি হার্ড চিকেন দিয়ে এই চিকেন রেজালাটি রান্না করেন তবে অবশ্যই কিন্তু পানি দিতে হবে চিকেনটা খুব ভালো করে কষানোর জন্য। এভাবে সময় নিয়ে চিকেনটা খুব ভালো করে কষালে চিকেনটাও কিন্তু ইতিমধ্যে সেদ্ধ হয়ে যাবে।
দেখতেই পাচ্ছেন চিকেন থেকে কিন্তু তেল উঠে এসেছে আর চিকেনে কিন্তু কোনো পানি নেই। খুব ভালো করে কিন্তু এই চিকেনটা কষানো হয়ে গেছে। এখন আমি দিয়ে দেব সেই আগে থেকে করা রাখা মশলাটা। আমি যে আগে থেকে মশলাটা বানিয়ে রেখেছিলাম সেই মশলাটি দিয়ে দিলাম এখন। তো আবারও ভালো করে নেড়ে চেড়ে এই মশলাতে চিকেনটা কষিয়ে নিতে হবে। এখন আমি দিয়ে দিলাম 1 কাপ পরিমাণ লিকুইড দুধ। তো লিকুইড দুধ দেওয়ার পরে আবারও ভালো করে নেড়েচেড়ে নিতে হবে। এখন এই চিকেনটা আমি ঢাকনা দিয়ে ঢেকে এভাবে জাল করে নিব আর মাঝে মাঝে ঢাকনা উঠিয়ে এভাবে একটু নেড়েচেড়ে দিতে হবে, তা না হলে কিন্তু নিচে লেগে যাওয়ার ভয় আছে। এখন আমি দিয়ে দিলাম 5-6টির মতো আস্ত কাঁচামরিচ। এখন আমি দিয়ে দিব কেওড়া জল। এখানে আমি 1 মুটকা পরিমাণ দিয়ে দিলাম আর 1 চামচ পরিমাণ চিনি দিয়ে দিলাম। দেওয়ার পরে ঢেকে দেওয়ার পরে আমি এই ঢাকনা উঠিয়ে আবারও একটু নেড়েচেড়ে দিচ্ছি। দেখতেই পাচ্ছেন চিকেন রেজালাটা কিন্তু একদম মাখা মাখা হয়ে এসেছে। আমি আর জাল করব না, আমি এখন চুলাটা বন্ধ করে দিব। আমার চিকেন রেজালাটা কিন্তু রান্না করা হয়ে গেছে। খুব সুন্দর একটা কালার এসেছে আর কালার দেখেই বুঝতে পারতেছেন যে চিকেন রেজালাটা কতটা মজাদার হয়েছে। একদম ইয়ামি ইয়ামি একটি রেসিপি, আপনারা অবশ্যই ঈদের দিনে খাবার টেবিলে রাখতে পারেন। পোলাওয়ের সাথে খেতে কিন্তু অসাধারণ। আশা করি আমার আজকের চিকেন রেজালা রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই আমার এই ভিডিওটি শেয়ার করতে কিন্তু একদমই ভুলবেন না। তো এই তো আমার চিকেন রেজালার ফাইনাল লুক। তো খুবই ইয়ামি একটি রেসিপি, তো বাসায় ট্রাই করতে কিন্তু একদমই ভুলবেন না। আমি উপর দিয়ে একটু পেঁয়াজ বেরেস্তা ছড়িয়ে দিচ্ছি। তো আজকের মতো আমি এখানেই বিদায় নিতেছি। আপনারা সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।